গাড়ির ড্রাইভার কি মানুষ? তার কি আছে কোনো সম্মান? সে তো রাস্তায় খায়, রাস্তায় ঘুমায়। কি হবে আর তাকে করলে অসম্মান? গর্ভবতী মা বোনের ডেলিভারি, ইমার্জেন্সি যত রোগী, এই ড্রাইভাররাই রেখে জীবনের বাজি, বিপদে হয় তোমার সহযোগী। কুটি শ্রমিকের কষ্টের ফসল, আমদানি রপ্তানি সহ নিত্য প্রয়োজনীয় যত পণ্য, দিন রাতের পরিশ্রমে গন্তব্যে পৌঁছেও তোমার চোখে কেন সে এত নগণ্য? 18 থেকে 20 কোটি মানুষের ভাগ্যের চাকা যারা ঘোরায়, তাদের কেন মানুষ অবজ্ঞা করে? সড়কে হয়রানি, কোম্পানির শোষণ, তবুও ড্রাইভারদের কেউ দেখে না কেন সুনজরে?